গাড়ির মাথা দেখতে পারবেন, না হয় রাস্তা দেখতে পারবেন, আর না হয় গাড়ির চাকা দেখতে পারবেন। তো এই হলো অবস্থা, এটা দিয়ে খুব একটা ভিউ পাওয়া যেতেছে না। আসসালামু আলাইকুম, হে এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমার বাইকটা মডিফাই করছি গত 1 মাস আগে, অ্যান্ড থাম্বনেল অ্যান্ড টাইটেলটা দেখে বুঝে গিয়েছেন আজকের ব্লগটা কী নিয়ে। তো আজকের ব্লগটা করব আমার এই লুকিং গ্লাসটা নিয়ে। তো বাইক মডিফিকেশনের পরে অনেক কমেন্ট আসছে আমি এই লুকিং গ্লাস নিয়ে জন্য একটা ভিডিও করি, যার কারণে আজকের এই ব্লগটা করা। অ্যান্ড একটা প্লেস খুঁজতেছিলাম, কারণ এখন ঘড়িতে টাইম হলো বিকেল 5টা 1 মিনিট। তো যদি আমি একটু লেট করি তাহলে একটু পরে অন্ধকার হয়ে যাবে, সো এই ভিডিওটা তাড়াতাড়ি শেষ করতে হবে। তো ভাবলাম এদিকে ফুয়েল নিতে আসছিলাম গ্যারেশন পাম্পে, এদিকেই কোথাও একটা দাঁড়িয়ে ভিডিওটা কমপ্লিট করে ফেলবো। ওকে, তো এইখানেই ভাবলাম ভিডিওটা কমপ্লিট করব। তো এই হচ্ছে আমার লুকিং গ্লাসের ভিউ, অ্যান্ড এইটার নাম আমি শুনে আসছি সবার মুখে এয়ারপ্লেন লুকিং গ্লাস। এইটা দেখতে এয়ারপ্লেনের পাখার মতো নাকি লাগে। তো যাই হোক, এইটার নাম হচ্ছে, ব্র্যান্ডের নাম হচ্ছে ম্যাক্স প্রোটেপার। এই ব্র্যান্ডের লুকিং গ্লাসটা আমি ইনস্টল করছি। এইটা দুইটা ধরন আছে, একটা হচ্ছে ইন্ডিকেটর সহকারে, যেটা হচ্ছে লুকিং গ্লাসে ঠিক এইখানে, অ্যান্ড আরেকটা হচ্ছে ইন্ডিকেটর ছাড়া। তো ইন্ডিকেটর ছাড়াটা নিলে 200 টাকা কম, আর ইন্ডিকেটর সহ নিলে 200 টাকা বেশি। আর এইটার আরেকটা আছে ছোট ভার্সন, ছোটোটার দাম ছিল মেবি 1800 টাকা না 2000 টাকা, আমার খেয়াল নাই, 1800-2000 ছিল। আমি যেহেতু 1 মাস আগে কিনছি তখন এই প্রাইসটা ছিল, এখন হয়তো একটু বেশি হইতে পারে। আর আমার এই লুকিং গ্লাসটার প্রাইস নিচ্ছে 2400 টাকা, অ্যান্ড ফিটিং চার্জ সহ পড়ছে 2600 টাকা। তো ফিটিং চার্জ আবার নিচ্ছে ভাই 200 টাকা, কিছু করার নাই। এইটার এই যে ইন্ডিকেটরের তারটার কারণে একটু বেশি ঝামেলা ছিল, এই কিট টিট খুলে ইনস্টল করতে হয়েছে, তো যার কারণে 200 টাকা আমার সার্ভিস চার্জ দিতে হয়েছিল। সো এই ছিল আমার এটার পেছনে খরচ। তো টোটাল 2600 টাকা পড়ছে আমার এই লুকিং গ্লাসটা। তো এই লুকিং গ্লাসটাকে যদি লুকসের দিক দিয়ে আমি মার্ক দিই তাহলে 10-এ 10ই দিব। এইটার লুকসের দিক দিয়ে আমার কাছে মনে হয় না এটাকে কম্পিট করার মতো কোনো লুকিং গ্লাস বাংলাদেশের বাজারে আছে। তবে হ্যাঁ, যদি লুকিং গ্লাসের মেইন যেই কাজ, অর্থাৎ পেছনের ভিউটা, রেয়ার যে ভিউটা, এই দিক দিয়ে যদি মার্ক করি তাহলে এটাকে 10-এ দিব 2। এইটা দিয়ে 10% থেকে 20%-এর মতো ভিউ পাবেন পেছনে, বাট ম্যাক্সিমাম টাইমে পেছনের দিকটায় কি আছে কিছুই দেখা যায় না। সো যার কারণে এইটাকে বলা হয় যে, সবাই যারা আর কি এটা বিক্রি করতেছে তারাই বলতেছে যে এটা শুধুমাত্র শো অফের জন্য, এইটা দিয়ে আপনি পেছনে ভিউটা পাবেন না। সো যারাই লাগাইতেছে এটা জেনেই লাগাইতেছে, অ্যান্ড আমি যখন লাগাইছি আমিও এটা জেনেই লাগাইছি, কারণ আমার ঘরে জিক্সার SF ভার্সন 2 এর লুকিং গ্লাসটা আছে, যেটা এর আগে লাগানো ছিল। সো আমি যদি কখনো লং ট্যুরে যাই তাহলে ওই লুকিং গ্লাসটা লাগিয়ে যাব। আর এইটা হচ্ছে শুধুমাত্র শো অফের জন্য, আপনাকে পুলিশ মামলা দিতে পারবে না, কারণ আপনার বাইকে লুকিং গ্লাস আছে। আর এইটা বাইকের লুকসটাও সুন্দর লাগে এইটা লাগানোর পরে, যেটা আমার কাছে মনে হইতেছে পার্সোনালি। এখন এক একজনের চয়েস এক এক রকম, আরেকজনের কাছে ভালো নাও লাগতে পারে। যেমন আমার বন্ধু লিমন, ওর কাছে এই লুকিং গ্লাসটা একেবারেই বাজে লাগে। তো এবার বলি এই লুকিং গ্লাসটার কিছু ভালো দিক আর কিছু খারাপ দিক। এই লুকিং গ্লাসটার দুইটা ভালো দিক আছে, একটা হলো এটা দেখতে সুন্দর, আরেকটা হলো এটার সাথে ইন্ডিকেটর পাইতেছেন একটা। তো এই ইন্ডিকেটরটা থাকার কারণে আমি যখন ইন্ডিকেটর প্রেস করি, ডানে বামে ইন্ডিকেটর প্রেস করলে অনেক সময় যেটা হয়তো যে ভুলে যাইতাম যে আমার ইন্ডিকেটর জ্বলতেছে, আমি দেখতে পারতাম না। বাট এটা সামনে থাকার কারণে ইন্ডিকেটর যখন জ্বালাই আমার চোখের সামনে এটা জ্বলতে থাকে, যার কারণে আমার মনে থাকে যে আমি ইন্ডিকেটর দিয়ে রাখছি, আর সাথে সাথে এটা অফ করতে পারি। তো এই একটা সুবিধা পাইতেছি। আর আরেকটা সুবিধার কথা তো বললামই যে এটা দিয়ে ভালো একটা লুকস আসে এটা লাগানোর পরে। তো এবার যদি অসুবিধার কথাটা বলি তাহলে এটার ভাই বেশ কিছু ব্যাড সাইড আছে। প্রথম যে ব্যাড সাইডটা আমার এক্সপিরিয়েন্স থেকে আমি পাইছি সেটা হলো এই যে এটার সাথে যে ইন্ডিকেটরের কেবলটা অনেক ছোট ছিল। আমি এইটা পরে আবার নতুন করে লাগাইছি, এটা নিয়ে একটা কাহিনী আছে যেটা একটু পরে ক্লিপটা দেখাইতেছি। তো আমার এই লুকিং গ্লাসটা অনেক বেশি মুভ করতো, এটা এখনও যে মুভ করতেছে। তো ফার্স্টে যেটা বলতেছিলাম যে এটার ইন্ডিকেটরের কেবলটা অনেক ছোট হওয়ার কারণে এটা যখন মুভ করে আমার ফ্রেন্ড লিমন এইভাবে ঘুরে এটা এদিক করছিল, ও তো জানে না যে কেবল ছিঁড়া যাবে, এইভাবে ঘুরাইছে পরে কেবল গেছে ছিঁড়া, কেবলটা ছিঁড়ে আসছে একদম এই ভেতর থেকে ছিঁড়ে আসার পরে এই ইন্ডিকেটর বাদ। তো এরপরে এটা নিয়ে অনেক ঝামেলা পোহাইতে হয়েছে। এইটাকে এইখান থেকে খুলছি, এটা খোলার পরে এটা দেখি একদম গ্লু দিয়ে লাগানো থাকে, এইটারে টাইনা খুলছি, খোলার পরে ভেতরে যে লাইট আছে ওই লাইটটারে নিয়ে গেছে একটা মোবাইল সার্ভিসের দোকানে, গিয়ে ছোট করে 2টা কেবল দিয়ে আবার ঝালাই দিয়ে কেবলটা অ্যাডজাস্ট করছি একসাথে, করার পর ওই কেবলটা আবার এই যে এই লাইনের সাথে অ্যাডজাস্ট করছি। তো এই একটা হ্যাসেল আমার পোহাইতে হয়েছে।
তো এই গেল একটা অসুবিধা। সেকেন্ড যে অসুবিধা, যেটা নিয়ে সবচেয়ে বেশি প্যারা খাইতেছি, সেটা হলো এইটা এরকম লুজ হয়ে যায়। এই লুজ হয়ে যাওয়ার প্যারাটা ভাই এত পরিমাণে জ্বালাইতেছে, আমি গত শুক্রবারে গিয়েও এইটা টাইট দিয়ে আসছি, বাট আজকে আবার সেই লুজ হয়ে গেছে। তো এইটার একটাই সলিউশন আছে, সেটা হলো এই লুকিং গ্লাসটা যখনই লুজ হয়ে যাবে আপনি টাইট দিয়ে নেবেন। তবে হ্যাঁ, এইখানে একটা প্যারা কি জানেন, লুকিং গ্লাসটা যদি এইখান থেকে টাইট দেওয়া যেত তাহলে একটা কথা ছিল। এই নাট দুইটা খুলতে হবে, খুলে এই লুকিং গ্লাসটা খোলার পরে পেছনের অংশে থাকে নাট, ওই নাটটা টাইট দিতে হবে। অ্যান্ড যেহেতু ব্যাড সাইডগুলো বলতেছে, তাহলে তো ভিউটার কথা আবারও বলতেই হয়, ভিউ তো এটা দিয়ে পাবেনই না। সো যেই কাজে লুকিং গ্লাসটা আসলে ইউজ করে মানুষ, ওইটাই আপনার এটা দিয়ে হবে না। তো এই ছিল ম্যাক্স প্রোটেপার লুকিং গ্লাসটার রিভিউ। আশা করি লুকিং গ্লাসটা সম্পর্কে সম্পূর্ণ ধারণা পাইছেন। এখন এই লুকিং গ্লাসটা কারা ইনস্টল করবেন বাইকে, আশা রাখি ক্লিয়ার হয়ে গেছেন। তো চলেন এবার আপনাদেরকে এই লুকিং গ্লাসের ভিউটা একটু দেখাই। জাস্ট এই একটাই খুলে দেখাইতেছি, কারণ এটা আমার ফিক্সড করা, এটা আমি আর বাঁকা করতে পারবো না, কারণ এটা বাঁকা করতে গেলে আবার নিচে নেমে যাবে। এই হলো লুকিং গ্লাসের ভিউ। আমার বাইকের হ্যান্ডেল দেখা যেতেছে, হাত দেখা যেতেছে। এই হাতটা সরাই দিলে পেছনে দু একটা গাড়ি টাড়ি দেখা যায়, গাড়ির মাথা দেখতে পারবেন, না হয় রাস্তা দেখতে পারবেন, আর না হয় গাড়ির চাকা দেখতে পারবেন। তো এই হলো অবস্থা, এটা দিয়ে খুব একটা ভিউ পাওয়া যেতেছে না। সো আই হোপ এই লুকিং গ্লাসটা কারা কিনবেন আর কারা কিনবেন না সেটা আপনারা ক্লিয়ার হয়ে গেছেন। তারপরেও যদি কোনো কনফিউশন থেকে থাকে তাহলে কমেন্টে জানান, আমি কমেন্টে ইনশাআল্লাহ রিপ্লাই দিব। আর এই ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে, অর্থাৎ এই ব্লগের কোনো ইনফরমেশন যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই ব্লগটায় দিবেন একটা লাইক, এই ব্লগটা করে দিবেন শেয়ার। অ্যান্ড যারা আমার চ্যানেলটায় নতুন, অর্থাৎ আমার এই ভিডিওটাই ফার্স্ট টাইম দেখতেছেন, তারা চাইলে আমাকে সাপোর্ট করতে পারেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে, অ্যান্ড হয়ে যেতে পারেন আমাদের ফ্যামিলি মেম্বার। তো দেখা হচ্ছে আমার পরবর্তী নতুন একটা ব্লগে, যতক্ষণ না পরবর্তী নতুন ব্লগটা নিয়ে আবারও আপনাদের সামনে আসতেছি। তার আগ পর্যন্ত ইনশাআল্লাহ আমরা সবাই থাকবো সুস্থ এবং ভালো। ওয়ার্ক হার্ড, হ্যাভ ফান, peace.